এই আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এখন আছি দাড়িবেড়িয়া দিশারি সঙ্গ। এখানে লক্ষ্মী পুজো উপলক্ষে এসেছে পিসি সাউন্ড। আগের বছর ছিল বি মিউজিক, আর এবছর পিসি সাউন্ডের আগে একটা সেটা বুকিং হয়েছিল, সেটা না আসার কারণে এসেছে পিসি সাউন্ড। দেখতে পাচ্ছ ব্যানারে পিসি সাউন্ডের ছবি দেওয়া আছে, আর সেট আপটা বসেছে। ওইখানে রয়েছে মায়ের, এখানে রয়েছে মায়ের পুজো মণ্ডপ, আর পিসি সাউন্ড ঠাকুরের গান দিয়ে শুরু করে দিয়েছে। চলো ভিডিও কন্টিনিউ করতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি পিসি সাউন্ডের রেজাল্ট কীরকমই হয়। চলো। दो कदम पे जाके दो कदम पे जाके Now feel the beat. SK remix. नंदो कुमार सिंह